তুমি বলেছিলে তোমার সবচেয়ে প্রিয় সুর নাকি ধ্রুপদী, অথচ পরে শুনলাম তোমার সব গানের আসরে প্রিয়তম সুর বলে তুমি ডুবে থাকতে ইমন কল্যাণে। বলেছিলে তোমার প্রিয় কবির নাম নাকি জীবনানন্দ দাশ, অথচ তোমার বাড়ির বইয়ের তাক দখল করে আছে সার সার সুনীল গাঙ্গুলির কবিতাগুচ্ছ। বলেছিলে আমার কবিতা আবৃত্তি শুনে নাকি প্রথমবার পছন্দ হয়েছিল আমাকে। কই, বিয়ের পর একদিনও তো এক কলি শুনতে চাওনি। একদিন তুমুল ঝগড়া শেষে সব মিটমাট হয়ে গেলে আদর করে তোমার নাম দিয়েছিলাম উল্টো পুরাণ। তুমি সেটা শুনে শুধু সংক্ষেপে বলেছিলে আদিক্ষেতা। তোমার কথার তুমি আর আসল তুমির মধ্যে যে কাকে বেশি ভালোবাসি এইটুকু বুঝতে বুঝতেই 15টা বছর কেটে গেল আমার। তোমার ফেসবুকে বহু শুভাকাঙ্ক্ষীদের শুভেচ্ছা বার্তা পড়তে পড়তে আমার হিংসে হলে তুমি বলতে এতটুকু অধিকার খাটানো তোমার একদম পোষায় না। অথচ নীলাদ্রির সাথে আমি কখনো বেরোলে তোমার চোখে মুখে যেটা ফুটে উঠত সেটা অধিকার বোধ ছাড়া আর কিচ্ছু মনে হয়নি আমার। এই নিয়ে কথা কাটাকাটিও কম হয়নি আমাদের। ওর সাথে আমার যে ভাইফোঁটার সম্পর্ক সেটা কোনো দিন বুঝতে চাইলে না তুমি। সব ভালোবাসার সম্পর্ক যে এক গণ্ডিতে বাঁধা যায় না পাগল, এটা তোমার সুরের ভাষাও তোমায় শেখাতে পারলো না। বিয়ের আগে আমাকে খুশি রাখতে বলতে তানপুরায় আমার জন্য তৈরি করবে নতুন একটা রাগ, যে রাগটা কেউ কখনো শোনেনি আগে। বলা বাহুল্য, শুধু আমার জন্য তোমার তানপুরাটা একদিনও বাজেনি। একদিন বাজানোর জন্য খুব আবদার করলে বলেছিলে সুন্দর মুগ্ধ শ্রোতার অভাব নেই তোমার, বরং অভাব একজন প্রিয় মানুষের। ব্যাস, এক রাতের মধ্যে আমার ভূমিকা বদল হয়ে গেল তোমার ওই এক টুকরো কথায়। ইদানিং বড্ড দূরেই সরে যাচ্ছিলে আমার থেকে। রোজ রাতেই বিছানায় শুয়ে মনে হতো আমরা দুটো ভাসমান হিমশৈলের মতো, শুধু ঠেকে আছি পাশাপাশি। পরশুদিন রাতে যখন হঠাৎ অনুভব করলাম তোমার ওই শরীরটা ঘন হয়ে আসছে আমার খুব কাছে, তখন এই নিজেকে দেখে বুঝতে পারছিলাম আমাদের মধ্যে জমে আছে এক যুগের অভিমানের পাহাড়। ইচ্ছে করেই হয়তো সেই পাহাড়টাকে ডিঙোতে চাইনি আমি, যদিও তুমি অভিমান ভাঙানোর কম চেষ্টা করনি। তবে প্রতিবারের মতো ওই যে যেটা বলতে চাও তার উল্টোটা বলে ফেলেছিলে। আর এক গাদা তেতো কথা কাটাকাটিতে রাতের ঘুমটাই কেটে গিয়েছিল আমার। পরদিন ভোরে পাশে শোয়া তোমার মুখের দিকে হঠাৎ চোখ চলে যাওয়ায় দেখেছিলাম সেই চোখের কোণে কয়েক ফোঁটা জল জমে আছে। আজ সকালে শ্মশানে তোমার ওই মুখটা দেখে হঠাৎ মনে হলো কতদিন পর ঘুমোতে দেখলাম তোমায়। মনে পড়ছিল বিয়ের ঠিক পরপর এক রাতের কথা। আমার তখন কিছুতেই ঘুম আসছিল না। সারাটা রাত তোমার মাথার কাছে বসে দেখেছিলাম তোমায়। কখনো তোমার চোখটা একটু কুঁচকে যাচ্ছিল, কখনো ঠোঁটে ফুটে উঠছিল হালকা হাসি, আবার কখনো ভাঁজ পড়ছিল কপালে। আজও ঠিক সেদিনের মতো টান টান হয়ে শুয়েছিলে, হাত দুটোকে বুকের কাছে জড়ো করে। শুধু মুখের ওই অভিব্যক্তিগুলো ছিল না। আজ দেখলাম শোকস্তব্ধ তোমার সব অনুরাগীরাও ভিড় করে এসেছে শ্মশানে তোমার শেষ দেখা দেখতে। সবার মুখেই শুধু তোমার হঠাৎ চলে যাওয়ার কথা, সবার চোখে জল। আমার কিন্তু একটু কান্না পাইনি জানো। সারা দিন শুধু একটার পর একটা স্মৃতি ভেসে আসছিল মনে সেলুলয়েডের দৃশ্যের মতো। খুব কম দৃশ্যেই অবশ্য ছিলাম শুধু আমরা দুজন। সারাটি জীবন ধরে তোমার অগণিত অনুরাগীদের সাথে ভাগ করে নিতে নিতেই তোমায় একলা পাওয়ার অভ্যেসটা যে কখন পেছনে ফেলে এসেছি নিজেও বুঝতে পারিনি।
তাই আজকে সবাই তোমার জন্য কাঁদছে দেখে আলাদা করে কিছু মনেই হয়নি আমার। কেবল কান্নাটা কোথায় যেন হারিয়ে গিয়েছিল। একবার মজা করে বলেছিলে, তুমি মারা যাওয়ার পর তোমার স্মরণ সভায় যখন তোমার প্রিয় রবীন্দ্রসঙ্গীত বাজানো হবে, তখন নাকি আমি প্রথম কাঁদব। আজ সন্ধ্যের স্মরণ সভায় যখন হঠাৎ চোখে জল আসলো, এই প্রথমবার, তখন এক মুহূর্তের জন্য মনে হয়েছিল এই বুঝি প্রথম আমার উল্টো পুরাণের কোনো কথা সত্যি হলো। কিন্তু এর পরের মুহূর্তেই ভুলটা বুঝতে পেরে পাশে বসে থাকা বিশিষ্ট সাংবাদিকদেরকে আমি বেশ চমকে দিয়ে হেসে ফেললাম। সারা অডিটোরিয়ামে তখন গম গম করে বাজছে তোমার প্রিয় গানের লাইন। যখন এসেছিলে সিন্ধু পারে চাঁদ ওঠেনি, অন্ধকারে চাঁদ ওঠেনি, তুমি যাবে যখন একলা চলে, চাঁদ ওঠেনি সিন্ধু পারে, যখন এসেছিলে।